চাইছিলাম না জীবনে আর 5600G বিল্ড করব, কারণ এত বিল এটার করা হয়েছে, লাইফ শেষ। কিন্তু তারপরও আবার 5600G। তবে ওভারঅল মার্কেটে রাইজেন সিপিইউ গুলোর দাম কমে আসতেছে। রাইজেন 7000 সিরিজের দাম কমতেছে, 5000 6000 তো নাই। তবে ওভারঅল মার্কেটে রাইজেন সিপিইউর দাম আরো কমতেছে। 7000 সিরিজের দাম কিন্তু অনেকগুলো প্রসেসরে যেগুলো 20-22 ছিল সেগুলো কিন্তু এখন 17-18 দিকে চলে আসতেছে, ক্ষেত্র বিশেষে 15 কাছাকাছিও আসার সম্ভাবনা দেখা যাইতেছে। এই পর্যায়ে এখনো 5600G টিকে আছে। কততে টিকে আছে? ওই 12-13 রেঞ্জের মধ্যে। এখন এই প্রসেসরে আবার বেশ কিছু ভার্সন আছে, যদি প্রসেসরের ভার্সন বলা ভুল হবে, প্রসেসরের বক্সের ভার্সন। যাই হোক, আমাদের আজকের এই বিলটা একটা স্পেশাল প্রাইসের বিল থাকবে। এটা অনিক্স কম্পিউটারের সৌজন্যে তাদের 23 বছর পূর্তি উপলক্ষে তারা একটা স্পেশাল ডিল দিতেছে, যাতে আপনারা কেউ এই বিলটা কিনতে পারবেন। আই গেস সেটা খুব কমও না, বেশ কিছু ইউনিট। অনিক্স কম্পিউটার হচ্ছে আইডিবি ভবন অর্থাৎ বিসিএস কম্পিউটার সিটির 4 তলায় 306 এবং 7 নাম্বার দোকান, এবং অনেক পুরনো দোকান, দেখলেই হয়তো আপনারা অনেকেই চিনতে পারবেন। তারা একটা হোল সিস্টেম অফার করতেছে, যেটার মধ্যে একটা 5600G বেসিক সিস্টেম, এর সাথে একটা মনিটর থাকবে, একটা কিবোর্ড থাকবে, সব সহ কত দামে পাওয়া যাবে এটা ভিডিওর শেষে আলোচনা করা হবে। তবে খুব ভালো একটা প্রাইস। যাই হোক, 5600G এর বক্সটা হাতে নিয়েই দেখলাম বক্সটার গায়ে 2400G লেখা। তবে প্রসেসর 5600G। ফিরে আসছি ইন্ট্রো পরে। আপনারা দেখছেন 5600G বিল্ডার বাংলাদেশ। ওয়েলকাম টু অনন্য জামান। 5600G নিয়ে আর কি বলবো রে ভাই, বলতে বলতে অন্তত আমাদের চ্যানেলে মনে হয় কত 8টা থেকে 10টার মতো, বেশিও থাকতে পারে, এবং এর মধ্যে ভিন্ন ভিন্ন প্রাইসে, ভিন্ন ভিন্ন বক্সে, ভিন্ন ভিন্ন ভাষার প্রসেসর রয়েছে, কিন্তু প্রসেসর ওই একখানাই 5600G। যেটা হয়েছে যে 5600Gর কিছু বক্স ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য ইংলিশে লেখা তৈরি হয়, কিছু বক্স চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা তৈরি হয়, আর কিছু বক্স সিম্পলি বাংলাদেশে তৈরি হয়, কিন্তু সেগুলো আবার চাইনিজ ভাষায় লেখা থাকে, এবং কিছু বক্সে আবার মডেল নাম্বার ভুলও থাকে। তবে প্রসেসর ওই একটাই। এই জিনিসটা হয়েছে কারণ যখন বাল্কের প্রসেসরগুলো নিয়ে আসা হয়, আমাদেরই মতো ক্রেতা ভাই বোনেরা বক্স ছাড়া প্রসেসর কিনতে অস্বস্তি বোধ করে। তো এর সাথে কি করা হয়, একটা চাইনিজ কুলার অ্যাড করা হয়, স্টক কুলারের মতো, অলমোস্ট সিমিলার বলতে পারেন, খুব আহামরি ডিফারেন্স দেখা যায় না সেই কুলারগুলোর মধ্যে, সেগুলো অ্যাড করা হয়, এবং খুব অল্প স্পেসের মধ্যে দেশে আমদানি করার পরে দেশীয় কোনো ফ্যাক্টরি থেকে এই ধরনের বক্স তৈরি করা হয়, যেখানে সিরিয়াল নাম্বারগুলো অলমোস্ট সর্বক্ষেত্রে সঠিক, কখনো মডেল নাম্বার ভুল দেখা যায়। তবে একটু এডিট করে যদি এইখানে বাংলায় 5600G বা 5600G লিখে দিত, তাহলে দেশীয় টাচটা পুরোপুরি অনুভব করা যেত। যাই হোক, সেটা করা হয় নাই, বাট প্রসেসর যা আছে তাই। 6 কোর 12 থ্রেডের 5600G প্রসেসরের সাথে একটা আইজিপিইউ আছে, যেটা হচ্ছে রেডিয়ন ভেগা 7, এবং যেটা অনেক মান্ধাতার আমলের জিপিইউর থেকে ভালো পারফর্ম করে, এবং যাদের আলাদা জিপিইউ কেনার বাজেট নাই এবং আইজিপিইউতেও মোটামুটি ডিসেন্ট একটা পারফরমেন্স দরকার গেমিং করার জন্য, মানে বেসিক লেভেলের 1080p গেমিং মোটামুটি কম্প্রোমাইজ সেটিংসে, তাদের জন্য 5600G এখন পর্যন্ত 20 বলা ঠিক হবে না, 25-30 যাদের বাজেট তাদের জন্য থেকে বেটার অপশন এখনো আসে নাই। বাট এই মুহূর্তে রাইজেন প্রসেসরগুলোর প্রাইস যেই হারে ড্রপ হইতেছে, আমার কাছে একটা লিস্ট আছে, আমি এটা দেখে একটু বলি। AMD 7000 সিরিজের মধ্যে 79 50X এর দাম কমে আসছে 55,000 টাকায়। অবশ্য যাদের বাজেট 30,000 তাদের 55,000 প্রসেসরের খবর নিয়ে লাভ নাই, আমরা বাজেট রেঞ্জে দেখি। 8000 সিরিজের যে এপিইউ গুলো ছিল, তার মধ্যে 8500G এর দাম এখন 19,800 টাকা, 8600G এর দাম হচ্ছে 24,800 টাকা, 8700G এর দাম এখনো পাইনি আমরা, এবং এই দামগুলো আরো কমে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে এই মাসের মধ্যেই, কারণ 9000 সিরিজ যখনই অ্যাভেলেবল হয়ে যাবে সবকিছুর দাম কমে আসবে। আর M4 এর মধ্যে যেগুলো ছিল, তার মধ্যে 5700G এর দাম এখনো 16,900 আছে, এর আগে মনে হয় 17,000 17,500 পাওয়া যেত। 5600G এর প্রাইস কিন্তু আপনার চাইনিজ বক্সগুলো ম্যাক্সিমাম জায়গায় 12,900, তবে দোকানে গিয়ে একটু দরদাম করে একটু চাপাচাপি করে 12,500 আশেপাশে পাওয়া যাচ্ছে, এবং অনিক্সও কিন্তু এটা 12,500 টাকায় দিতেছে। এবং 5600 এর প্রাইস ড্রপটা প্রবাবলি সবচেয়ে ম্যাসিভ, 10,900 টাকা, অর্থাৎ বলতে পারেন প্রায় 11,000 টাকায় পাওয়া যাইতেছে। যারা একটা এন্ট্রি লেভেলের গ্রাফিক্স কার্ড দিয়ে একটা পিওর গেমিং সেটআপ বানাইতে চাচ্ছেন, তাদের জন্য 5600 আর সাথে একটা জিপিইউ কম্বোটাই প্রবাবলি বেস্ট। এই আর কি যে প্রাইসের অবস্থা। এর মধ্যে 5700X 3D মার্কার প্রসেসর এখনো বাজারে আছে, যদিও দাম 23,500 টাকা, কেন আমি জানি না, যে কোনো একটা কারণে হবে আর কি। এই হচ্ছে গিয়ে অবস্থা। তবে এর থেকে কম দামের আরো রাইজেন যে
সিপিইউ গুলো আছে পুরানো, সেগুলো ঘুরে ঘুরে কিন্তু মার্কেটে আবার আসতেছে। 3400G, 4650G এগুলো আমরা দেখতে পাইতেছি। তবে এই প্রসেসরগুলোর দাম ইউজুয়ালি মোস্ট অফ দ্য কেসে এর থেকে 2000 বা 3000 টাকা কম, এর থেকে বেশি ডিফারেন্স নাই। তো দেখা যাবে 30,000 টাকা যদি আপনি খরচই করেন, সেখানে 2-3,000 টাকা খরচ কমায়ে ওই প্রসেসরগুলো নেওয়া অলওয়েজ খুব একটা সুবিধাজনক হবে না, কারণ 450 টাইপের মাদারবোর্ডে কিন্তু আপনার দাম একই রকমই চলে যাইতেছে। কারণ এই প্রসেসরের দাম হচ্ছে 12,500 টাকা, আর যে মাদারবোর্ড আমরা ব্যবহার করতেছি আজকে গিগাবাইটের B450M DS3H V2, এইটার দাম আবার 10,700 টাকা। তবে আপনি যদি A320 টাইপের পুরানো মাদারবোর্ড ম্যানেজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই বিল্ডগুলা আরো বেশি কম দামে, ধরেন 20,000 টাকার নিচে বা এর আশেপাশে করা পসিবল। যাই হোক, এই হচ্ছে প্রসেসরের ব্যাপার স্যাপার। এখন মাদারবোর্ডের মধ্যে আসি। B450 মাদারবোর্ড এর থেকে কম দামে আরো একটা বাজারে ছিল, MSI Pro VDH 450, যেটা অলমোস্ট ওই দুইটা ওই মাদারবোর্ডটা এই মাদারবোর্ডটা সেম, কিন্তু ওইটা আমরা এখন কোথাও স্টকে দেখতে পাইতেছিলাম। আমরা স্টার থেকেও দেখছিলাম, রায়ান্সেও দেখছিলাম, দুই জায়গায় আউট অফ স্টক। আরো কিছু ওয়েবসাইটে অবশ্য স্টক দেয়া আছে, কিন্তু তাদের স্টকে দেয়া থাকা মানেই যে স্টকে আছে এর কোনো নিশ্চয়তা নাই, কাজে ওইটা আমরা হিসাবের বাইরে রাখলাম। তবে ওইগুলার দাম আপনার এটার থেকে প্রায় 1000 টাকা কম দেয়া আছে, ইভেন দো দোজ আর আউট অফ স্টক। বাট এইটা আবার সামনে আসলে পরে দাম কি আগের মতো 9,700 থাকবে নাকি এটার কাছাকাছি 10,700 চলে আসবে, যেহেতু মাঝখানে ডলার ইনফ্লেশন একটা ব্যাপার হয়ে গেছে অলরেডি, সেটা আমরা এখনো বলতে পারতেছি না। আসলে অ্যাভেলেবেল হলে ওয়াইডলি তখন বোঝা যাবে। এই দুইটা আপনার অপশন আমাদের কাছে এই মুহূর্তে এইটাই আছে, আমরা এইটাই ব্যবহার করতেছি। এর দাম হচ্ছে 10,700 টাকা, এবং এই বোর্ডের VRM ফেজ হচ্ছে 4+2, যেটা 5600G'র জন্য ডিসেন্ট বলতে পারেন। আর 4টা মেমোরি স্লট দেয়া আছে, যদি কেউ 4টা মেমোরি চান তাহলে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এইটা একটা METX ফর্ম ফ্যাক্টরের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটার IO পোর্টের মধ্যে আপনার ডিসপ্লে আউটপুট হিসেবে আছে HDMI আর DVI, কোনো ডিসপ্লে পোর্ট নাই, অর্থাৎ ডিপি নাই। অবশ্যই এই প্রাইস রেঞ্জ হয়তো অনেকের জন্য ডিপি ম্যাটারও করে না, বাট থাকলে খারাপ হইতো না। আর USB পোর্ট হিসেবে এর মধ্যে রয়েছে 4টা USB 3.2 Gen 1 আর 4টা USB 2, মানে নীল কালো। আর NVMe স্লট বলতে এটার মধ্যে একটা M.2 স্লটই আছে, যেটা Gen 3 স্লট। এটার মধ্যে PCI স্লট আছে দুইটা, একটা X16 আর একটা X1, দুইটাই হচ্ছে Gen 3। সো অল Gen 3, এর মধ্যে Gen 4 এর SSD লাগে লাভ নাই, স্পিড পাবেন না। আর এই প্রসেসরটাও Gen 3। SSD হিসেবে আমরা ব্যবহার করতেছি টিম গ্রুপের MP33 512GB SSD। এটা এখন সিস্টেমের মধ্যে, তাই বক্সের মধ্যে নাই। SSDর দাম ভাই রে ভাই, এই SSD একসময় পাওয়া যেত 4000 টাকার নিচে, 3300-3400 টাকার মধ্যে, কিন্তু ন্যান্ডসেল কোম্পানিগুলোর ষড়যন্ত্রের কারণে আজকে আমরা সাফারার। দাম বাড়তে বাড়তে এটার দাম হয়ে গেছে এখন কত, 4750। তো যাই হোক, তারপরও এই SSDর দাম আরো সামনে বাড়লেও আমি অবাক হব না, কিছু করার নাই, দ্যাট ইজ দ্য রিয়েলিটি। মাঝখানে অবশ্য ওয়ালটন কিছুদিন SSD 30-40% অফে বেচছিল, বাট ওয়ালটন SSD কিনলে নিজ দায়িত্বে কিনতে হবে, বিষয়ের কথা না বাড়াই। যাই হোক, টিমের SSD গুলো মোটামুটি ডিসেন্ট, টিম খুব সলিড একটা ব্র্যান্ড, আর তাদের এই Gen 3 SSDটা বেশ পপুলার বলতে পারেন। আপনারা চাইলে অবশ্য আপনাদের পছন্দের ব্র্যান্ডের SSD দিকেও যেতে পারেন, আমাদের এই বিষয়ে কোনো মতামত নাই। যাই হোক, এরপর হচ্ছে আমাদের মেমোরি হিসেবে আমরা ব্যবহার করতেছি Corsair Vengeance LPX 8GB 3200 বাসের জাতীয় মেমোরি। এই র্যামটার দাম হচ্ছে বাজারে 2600 টাকা। এর থেকে কম দামেও কিছু র্যাম পাওয়া যায়, যেমন টুইন মসেরই মেমোরি রয়েছে। Vengeance LPX দেখতে শুনতে যেমন হওয়ার কথা তেমনই আছে। এইটার টাইমিং হচ্ছে আমাদের মেমোরিটার 16-20-20-38, মোটামুটি 16 CL16 কোয়াইট গুড। CL14 হইলে এটার দাম আরো বাড়তো, এই দামে আপনি CL14 আশা করতে পারেন না। তো যাই হোক, এই হচ্ছে আমাদের র্যাম। এবার হচ্ছে কেস। আপনাদেরকে বাঁচাতে গরিবের বন্ধু বড়লোকের দুশ্মন ভ্যালুটপ, বরাবরের মতোই আমরা ব্যবহার করছি ভ্যালুটপ VT M700। এর দাম হচ্ছে বাজারে বিভিন্ন দোকান ভেদে 3100 থেকে 3200 টাকার মতো। এইটার মধ্যে একটা পাওয়ার সাপ্লাই আসে, যেটা 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাইটার জন্য আবার আলাদা 2 বছরের ওয়ারেন্টি রয়েছে। এই কেসটার মধ্যে সামনের দিকে একটা জিগজ্যাগ স্টাইল রয়েছে, যেটা দেখতে বেশ ভালো লাগে। এই কেসটার মধ্যে 3টা ফ্যান থাকে, 3টাই RGB, কিন্তু স্ট্যাটিক RGB, কালার চেঞ্জের কোনো অপশন নাই। বাট চটপটি মার্কা বলা যাচ্ছে না, দেখতে চলে আর কি। তবে চাইলেই আপনি এই ফ্যানগুলোর লাইট বন্ধ রাখতে পারবেন এমনটা মনে হচ্ছে না। তবে এই পাওয়ার সাপ্লাইটায় আপনার যে EPS কেবলটা রয়েছে, এটা হচ্ছে 4 পিন, কিন্তু আমাদের মাদারবোর্ডে আছে 8 পিন। PSUর যে 4 পিন আছে, এটা দিয়ে আপনি সর্বোচ্চ 80 ওয়াট পর্যন্ত পাওয়ার পাবেন, এবং এই প্রসেসরটা একটা 65 ওয়াট TDBর প্রসেসর। সো ওই দিক থেকে আমরা কাভার্ড। বাট মাদারবোর্ডে যেহেতু 8 পিন আছে, সো এটা আরো বেশি নিতে পারে। কিন্তু এটার VRM আবার হচ্ছে 4+2, যেখানে আপনার আবার ওই 2 ওয়াটের বেশি নেওয়ার বা দেওয়ার তেমন কোনো চাপটা নাই। সো আমার মনে হয় যে এই পাওয়ার সাপ্লাই এই মাদারবোর্ডের জন্য গুড এনাফ, খুব একটা অসুবিধা হওয়ার কথা না। তবে এখানে আরো কিছু ফ্যাক্টর রয়েছে, যেমন 5600G যদিও আপনার 65 ওয়াটের একটা প্রসেসর, তবে 450তে আপনি এটাকে ওসি করতে পারবেন, এবং প্রপারলি ওসি করতে পারলে 70-80 ওয়াটের আশেপাশে এটা টানতে পারে। তো সেই ক্ষেত্রে একটা ইস্যু হইতে
পারে, বাট যদি আপনি ওসি কি না বুঝেন আর প্যারা খেতে না চান, র্যান্ডম বিসর্ড না দেখতে চান, আপনার সিলিকন ভালো না খারাপ এই বিষয়ে আপনার কোনো কিছু জানার দরকার নেই, তাইলে দিস ইজ গুড এনাফ। আর ম্যাক্সিমাম যারা আমাদের মতো বাজেট ইউজার আছে, আমাদের মতো বললে হয়তো অনেকে রাগ করতে পারেন, তবে জেনারেল যারা রয়েছেন তাদের জন্য আই গেস দিস ইজ গুড এনাফ উইদিন দ্য বাজেট টু গেট স্টার্টেড, গেট ইনটু গেমিং। তো আমাদের মোটামুটি বিল্ড শেষ, এখন এইটাকে আমরা একটু আউটলুক এনহ্যান্স করার চেষ্টা করব, কারণ অনেকেই অ্যাস্থেটিক্যালি একটু প্লিজিং লুক চান। আর রিসেন্টলি ডেমন স্লেয়ারের 4th সিজনের লাস্ট এপিসোডটা মাত্রই পাবলিশ হইলো, ইনফ্যাক্ট গতকালকে। তো এইখানে খুব ব্যাং ব্যাং ব্যাপার স্যাপার গেছে। মুজান কিবুৎসুজি উবেয়াশিকিকে মেরে ফেলতে গেছিল, যাওয়ার পরে সে নিজেই স্যাবোটাইজ হয়ে গেছে। স্যাবোটাইজ হয়ে যাওয়ার পরে হাসিরার সব ইউনাইটেড হয়েছে এবং এমনভাবে ইউনাইটেড হয়েছে দ্যাট ওয়াজ ফ্যাবুলাস। আমার লাইফে আমি অল্প কিছু অ্যানিমে দেখছি, বাট দিস ইজ ওয়ান অফ দ্য মোস্ট ওয়েল অর্গানাইজড কোরিওগ্রাফড সিনগুলা ছিল এবং দ্যাট ওয়াজ ড্যাম গুড। তো এই জন্য ডেমন স্লেয়ার ফ্যানরা অনেক বেশি এক্সাইটেড। 5600G এই সিস্টেমটাকে এই জন্য আমরা মুজান কিবুৎসুজির পক্ষ থেকে একটা শুভেচ্ছা জানাতে চাই। কেউ এখানে ইলুমিনেটি খুঁজতে আসবেন না, ইলুমিনেটির কোনো চ্যাপ্টার নাই। তো এইটার কিছু স্টিকার দিয়ে আমরা একটু কেসটাকে আরেকটু সুন্দর একটু এনহ্যান্স করার ট্রাই করব। আর হ্যাঁ, যারা ডেমন স্লেয়ার ফ্যান পরবর্তীতে আরো ফাটাফাটি গ্যাঞ্জামের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য দুঃখের দিন আসতেছে। এর বেশি বললে পরে স্পয়লার দেওয়া হয়ে যাবে। তো চলুন বিল্ডের ফাইনাল লুকটা একটু উপভোগ করা যাক। আমাদের মোটামুটি বিল্ড সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। এখন এই সিস্টেমটার সাথে অনিক্স কম্পিউটার্স আপনার একটা MSI এর মনিটর দিতেছে, যেটা এক সময়কার জাতীয় মনিটর ছিল, MSI MP223। এটার দাম হচ্ছে 9900 টাকা। 100 হার্জের মনিটর, বাট দিস ইজ নট দ্য IPS প্যানেল 1। IPS প্যানেলের যেটা সেটা হচ্ছে MP255 সম্ভবত। ওইটা আর এইটার মধ্যে ডিফারেন্স হচ্ছে আপনার IPS প্যানেলের ডেফিনেটলি কালার আপনি একটু বেটার পাবেন, বাট এইটা আবার অনেক বেশি ওয়াইডলি পপুলার এবং অনেক ইউনিট সোল্ড হয়েছে। সো ইউ ক্যান ডিসাইড আপন ইউর নিডস যে আপনি কোনটা নেবেন, IPS না দিয়ে। আপনি চাইলে তাদের সাথে কথা বলে চেঞ্জ করে নিতে পারেন। আর এই টোটাল সিস্টেমের সাথে তারা মাউস কিবোর্ডও আপনাদেরকে দিতেছে, সো দ্যাট আসলে PC অন দিয়ে তাকায় থাকা না লাগে। তো এইখানে যে কিবোর্ডটা তারা দিচ্ছে এটা হচ্ছে লজিটেকের K120, এটার দাম হচ্ছে 800 টাকা। আর যে মাউসটা দিচ্ছে এটাও লজিটেকের B100 মাউস, দুটোই ওয়্যার্ড মাউস, USB মাউস, ফুল সাইজের একটা কিবোর্ড। এগুলো খুলে দেখার তেমন কিছু নাই। তো এই সব কিছু মিলাই আসলে টোটাল যা আমরা বিল্ড করলাম এর দাম হয় হচ্ছে 44,800 টাকা। বাট অনিক্স কম্পিউটার তাদের এই 23 বছর পূর্তি উপলক্ষে এবং আজকের এই 1 তারিখই তাদের 23 বছর পূর্তি, এই উপলক্ষে তারা এই টোটাল সিস্টেমটা 2800 টাকা ডিসকাউন্ট দিয়ে 42,000-এ বিক্রি করবে ফর নেক্সট 1 উইক অর সামথিং। তো চাইলে আপনারা এই সিস্টেমটা সংগ্রহ করতে পারেন। বাজারে মোটামুটি সব জায়গায় ঘেটে আপনি এই সিস্টেমটা পেয়ে যাবেন এবং খুব বেশি দামের হেরফের হবে না, কিন্তু হয়তো প্রবাবলি সবচেয়ে বাজেট ডিলটা এই মুহূর্তে অনিক্সই আপনাদেরকে দিতে পারবে। তো এই 5600G এর পারফরমেন্স নিয়ে আর কথা বলে লাভ নাই। এর অসংখ্য ভিডিও আমাদের চ্যানেলে আছে, বিভিন্ন টাইপের পারফরমেন্স টেস্ট আমরা করার চেষ্টা করছি। ইভেন 5600G নিয়ে পজিটিভ নেগেটিভ অসংখ্য কথাবার্তা আছে। চাইলে আপনারা আমাদের প্লেলিস্টগুলো ঘেটে সেই কন্টেন্টগুলো দেখে আসতে পারেন। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করতেছি। অনিক্স কম্পিউটারের লিঙ্ক এবং অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে। দেখা হবে পরে কোনো ভিডিওতে, হোপফুলি আর কোনো 5600G সিস্টেম নিয়ে না। আল্লাহ হাফেজ, বাসি ঈদ মুবারক।